এই চিকু এখানে তো গাড়ি পাচ্ছি না। এই আমার গাড়িতে উঠে পড়ে না, আমরা পরের গাড়িতে যাব। এই আপনি চলে যান। এই চিকু এই বৃষ্টির মধ্যে তো একটা গাড়িও আসতেছে না, আমরা কিভাবে বাড়িতে যাব? এই মাম্মি দেখো, ওই তো অটোওয়ালা দাঁড়িয়ে আছে, আর ওই লোকটা যে আমাদের দিকে আসতেছে। এই মাম্মি আমার যে অনেক ভয় লাগতেছে, এই লোকটাকে দেখে তো ভালো মনে হচ্ছে না। এই মাম্মি তুমি ওইদিকে চলে আসো, আমরা এই লোকটা থেকে দূরে গিয়ে দাঁড়াই। আরে এই আমরা যেখানে যাচ্ছি এই লোকটা তো সেখানে যাচ্ছে। এই মাম্মি তুমি চলে আসো। এই তো আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, এই অটোর মধ্যে আমরা উঠে পড়ি। আরে এরা তো আমার অটোতে উঠে পড়লো, এই আমাদের সামনে গিয়ে নামিয়ে দিও। আচ্ছা ঠিক আছে। আরে আমার গাড়ির চাবিটা তো খুঁজে পাচ্ছি না, এই চাবিটা কোথায় রাখলাম কিছুই তো মনে পড়তেছে না। এই মাম্মি এই গাড়ির চাবি তো আমরা লুকিয়ে রেখেছি, যেন এই বাজে লোকটা আমাদের না নিয়ে যেতে পারে।